দীর্ঘ ৫ দশক পর প্রথমবারের মতো সরকারি পর্যায়ে সরাসরি বাণিজ্য পুনরায় শুরু করেছে পাকিস্তান এবং বাংলাদেশ। ১৯৭১ সালের পর এই ধরনের বাণিজ্য এবারই প্রথম। সরকার থেকে সরকার পর্যায়ের প্রথম পণ্যের চালান তথা কার্গো পাকিস্তানের পোর্ট কাসিম থেকে ইতিমধ্যে যাত্রা শুরু করেছে এবং আগামী মার্চের শুরুতেই সেটি বাংলাদেশে পৌঁছাবে। ২৩ ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। সংবাদ মাধ্যমটি বলছে, শনিবার পোর্ট কাসিম থেকে সরকার পর্যায়ে প্রথম পণ্যবাহী কার্গো জাহাজ বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। বড় এই অগ্রগতির মধ্য দিয়ে পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে সরাসরি বাণিজ্যের ৫ দশক পর পুনরায় শুরু হয়েছে। পাকিস্তান ন্যাশনাল শিপিং কার্গোর বাল্ক ক্যারিয়ারের এমভি সিবি বাংলাদেশে ২৬,০০০ টন চাল নিয়ে যাচ্ছে এবং আগামী ৪ মার্চ জাহাজটির চট্টগ্রামে পৌঁছানোর কথা রয়েছে। ১৯৭১ সালের পর থেকে উভয় দেশের মধ্যে এটি আনুষ্ঠানিকভাবে বাণিজ্য সম্পর্ক পুনরায় চালুর প্রথম কোনো দৃষ্টান্ত। চলতি ফেব্রুয়ারি মাসের শুরুতে চূড়ান্ত হওয়া একটি চুক্তির অধীনে ট্রেডিং কর্পোরেশন অব পাকিস্তানের মাধ্যমে পাকিস্তান থেকে ৫০,০০০ টন চাল আমদানি করবে বাংলাদেশ। চাল আমদানির এই চালানটি ২ ধাপে বাংলাদেশে পৌঁছাবে, যার অর্ধেক ইতিমধ্যে পাঠানো হয়েছে এবং বাকি ২৫,০০০ টন আগামী মার্চের শুরুতে পাঠানো হবে।